हाय फ्रेंड, आज के मैं देखाबो একটা অ্যাঙ্গেল গ্রাইন্ডারের স্টার্টার ওয়াইন্ডিং এর ফিল কয়েল কীভাবে তৈরি করতে হয়। প্রথমে আমি এই পেপারটা কেটে নিয়েছি, ভার্টেক্স পেপার মাপ করে কেটে নিয়ে তারপরে এর ক্যাপগুলো আমি লাগিয়ে নেব। ক্যাপগুলো সাইড জ্বলে গেছিলো বলে আমি এখানে টেপ লাগিয়ে নিয়েছি। এখানে আমি কটন টেপ ব্যবহার করেছি, সাইডগুলো দেখতে পাচ্ছেন। আর এবার এটাকে কীভাবে ওয়াইন্ডিং করতে হয়, এখানে আমি 27 নম্বর তার ব্যবহার করছি এবং 200 টার্ন করে একটা কয়েলে দেবো। তো স্টার্টিংটা আমরা লেফট হ্যান্ড সাইড থেকে শুরু করব। লেফট হ্যান্ড সাইডে আমরা প্রথমে স্টার্টিং যে ওয়্যারটা থাকবে সেটায় আমরা বাঁদিকে নিয়ে নিচ্ছি এবং বাঁদিক থেকে আমরা কয়েলটা রোটেট করব। আপনারা চাইলে ডান দিক থেকেও করতে পারেন, এটা আমরা বাঁদিক থেকে করলে সুবিধা হবে তাই বাঁদিক থেকে করছি। এবং এইভাবে একটা একটা করে আমি 200 টার্ন দেবো এক একটা কয়েলের মধ্যে। তো আমি পেপারের মধ্যে ভালো করে দিচ্ছি যাতে রোটারে যায়, এইভাবে দেখে নিন। সুন্দর করে দিয়ে একটা একটা করে আমি 200 টার্ন দিয়ে নেবো। তো এটা একটু সময় সাপেক্ষ ব্যাপার, তো আমি যতটা পারবো একটু তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করছি, ভিডিওটা লম্বা হয়ে যাবে। তো আমি এইভাবে আস্তে আস্তে যে ভেতরের যে পেপারগুলো আছে যাতে লিকেজ কারেন্ট না আসে বা আর্থিং যাতে না হয় সেই কারণে আমি পেপারের মধ্যে দিয়ে প্রত্যেকটা তার আমি একটা একটা করে করে নেব। তো আস্তে আস্তে এইভাবে আমার 3 রাউন্ড তার হয়ে গেছে। তো এরকম করে আমরা 200 টার্ন দেবো এর মধ্যে। তো খুব টাইট করে নিচ্ছি যাতে 200 টার্ন ধরে যায়। এখানে আমার 5 টার্ন হয়েছে এখন। তো এইভাবে করে আমি 200 টার্ন কমপ্লিট করব। এবং এর পরের যে কয়েলটা হবে, এখানে 2টো কয়েল করলেই হয়ে যাবে। তো পরের কয়েলটা আমি 200 টার্ন দেবো। তো এটা একদম ইজিলি আপনারাও বাড়িতে বাঁধতে পারবেন, অসুবিধা নেই। তো এটা যেটা বাঁধা ছিল সেটা 26 নম্বর তার দিয়ে বাঁধা ছিল এবং 130 টার্ন করেছিল। তো সেই জায়গায় আমার কাছে 26 নম্বর তার ছিল না, তাই জন্য আমি টার্ন সংখ্যাটা বাড়িয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি সেম তার না পেলে আমরা তারের ইয়ার্ড মিলিয়েও এইটা করতে পারি। তো আমার অনেকটাই হয়ে গেছে, প্রায় 50 টার্নের কাছাকাছি। তো আমি এটা মুখেই একটা একটা করে টার্ন করছি, মুখেই কাউন্ট করে নিচ্ছি। তো আমার এই যে 200 টার্ন কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে টপ, এটা বটন। তো এবার এখানে একটু বোঝার বিষয় আছে। তো আমার টপের ক্রস কানেকশান হবে। তো টপ আমি শুরু করেছি আর এটা পুরোটা আমি 200 টার্ন দিয়ে নিয়েছি, এভাবে ঘুরেছি। তো আমার এটা বটন, ঠিক বটনের ওখান থেকে আমি টপটা আবার শুরু করব। তো এটা আমার টপ, এখানে স্টার্টিং পয়েন্টটা দিয়ে আমি আবার যেরকম বাঁদিক দিয়ে কয়েল ঘুরেছিলাম এটা আমি আবার সেই বাঁদিক দিয়েই কয়েল ঘোরাবো। টপটা ক্রস কানেকশান হবে। তো আমি এটাকে সুন্দর করে আবার 200 টার্ন দিয়ে নেব। তো এটাকে টাইট করে কয়েলটাকে করতে যাতে না নড়ে, কারণ যখন মেশিনটা চলবে ভাইব্রেট হতে পারে। যদিও আমরা এটাকে বার্নিশ করে দেবো, এই যে সেমভাবে আবার 200 টার্ন দিয়ে নেব। আর একটা তারও যেন আমার পেপারের বাইরে না যায় বা বডির সঙ্গে ঠেকে না থাকে, সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। তো সুন্দর করে আমি আবার সব কটা টান দিয়ে নেবো। তোমার 200 উপরে 2টো কয়েলই কমপ্লিট। টপ বটন এই কয়েলের আর এই কয়েলের সমান টান আছে।
200 করে। তো এটা আমার একটা কাটিং ছিল, কাটিং মানে তার শেষ হয়ে গেছিলো বলে জয়েন করতে হয়েছিল। তো এটা হচ্ছে বটন টপ। তো এখন আমি এগুলো বার্নিশটা আমি রিমুভ করে নিয়েছি, যে লিডগুলো হবে, এবং আমি টপগুলোতে লাল কালারের তার ব্যবহার করছি। দুটো কয়েলের দুটো টপে লাল কালারের তার ব্যবহার করব, আর দুটো বটনে কালো কালার তার ব্যবহার করব। তো আমি এটা একটা কয়েলের টপ মানে স্টার্টিং পয়েন্ট। তো স্টার্টিং পয়েন্টে যে কোনো কয়েলের একটা স্টার্টিং পয়েন্টে লাল কালারের তার ব্যবহার করছি, এবং এটাকে আমি সোল্ডিং আয়রন দিয়ে সোল্ড করে দেবো। ঠিক আছে, যেমন বলেছিলাম এটা একটা স্টার্টিং কয়েলের, আর এই যে এই হাতে একটা, এই লাল কালার দুটোই হচ্ছে দুটো কয়েলের দুটো স্টার্টিং। দেখুন দুটো ক্রস কানেকশান আছে, মানে এর এখান থেকে শুরু হয়েছে, এটা আবার ঠিক তার অপোজিট পোল থেকে শুরু হয়েছে। এটা একটা 4 পোলের ফিল্ড কয়েল। মিক্সার গ্রাইন্ডার হলে সেটা মোটামুটি আপনার 5 পোল হয়, 6 পোল হয়, মানে ওর মধ্যে রেগুলেটর করা থাকে। তো আমি এটাকে ভালো করে সোল্ডিং করে দিচ্ছি। এই কয়েলটায় রেগুলেটেড করার দরকার নেই, আর এটা আমি কালোটায় বাটনগুলো লাগিয়ে নেব। তো আমার হয়ে গেছে, তো এটা আমি সোল্ড করে নেব। এটা খুবই ইজি, শুধু এটার প্রসেস হচ্ছে ফিল কয়েল দরকার পড়লে আপনারা তারগুলো কেটে হাতে গুলে নিতে পারেন, আর তার যদি না থাকে সেম মাপে তাহলে ইয়ার্ড মিলিয়ে, মানে যদি 26 নম্বর তার হয় সেক্ষেত্রে আপনি যদি আপনার যে তার থাকবে সেই তারের ইয়ার্ডটাকে মেলাতে হয়। আমি হয়তো আপনাদের বোঝাতে পারছি না, একদিন প্র্যাকটিক্যালি করে দেখাবো। যদি তারের মান শুরু হয় সেক্ষেত্রে আমরা তারটাকে ডবল করে নেব। আমি এখানে আটকে দেওয়ার চেষ্টা করছি, এটা এখানেই ছিল। তো যাই হোক, আমাদের কয়েলটা রেডি হয়ে গেছে। এটা আবার বার্নিশ করে নেবো, এবং তার আগে একটু টেস্টিং করবো। তো কয়েল আমাদের পুরোপুরি রেডি। তো 4টে লিড রেডি হয়ে গেছে। তো এটাকে প্রথমে আমরা কয়েলটাকে একটু সিরিজে চেক করব, এবং কয়েলের কোয়ান্টিটি তো ঠিক আসবে, এর বডিটা আর্থিং আছে কিনা সেটা দেখে নেব। তো আমি এখন এটাকে সিরিজে চেক করব, সিরিজ বাল্বের সাহায্যে। তো এর কোয়ান্টিটি আসছে, লাল কালোতে কোয়ান্টিটি আসবে, এবং আর্থিংও নেই, সমস্যা নেই। এবার আমি এর ম্যাগনেটিংটা একটু চেক করব। এখানে যে কোনো একটা তার আমি শর্ট করে দেবো, না লাল লাল নয় কালো কালো। এবার আমি কালোই শর্ট করে দিচ্ছি, বাটন টু বাটন শর্ট করে দিয়ে আমি এখানে একটা স্টিলের পাতি বা লোহার পাতি এর ভেতরে দিয়ে আমি ম্যাগনেটিং ফিল্ডটা চেক করবো, আর এদিকে আমি 220 ভোল্ট দিচ্ছি। আমি সিরিজ বাল্বের সাহায্যে এটা দিচ্ছি। তো আমি কানেকশানটা করে নিই, ভেতরে দেখছি হ্যাঁ এটার ম্যাগনেটিং ফিল্ড দেখতে পাচ্ছেন, এটা এখন ওকে আছে। তো এবার এটাকে আমি বার্নিশ করে নেবো, নিয়ে তারপরে আমি এটা ফিটিং করবো। ফিটিংয়ের ভিডিওটা আপনারা দেখতে পাবেন। I got nightmares in my head, I fear that the